শুশু করে বয়ে যাওয়া বসন্তের বাতাস সরিয়ে আনল কয়েকটি শিমুল গাছের পাতা, সঙ্গে যোগ দিল গোলাপ, বেলি, শিউলি, বকুল আরও কত ফুলের সুবাস। পাখির কলরব, বসন্তের কোকিলের গান মাড়িয়ে দেয় সব দুঃখ কষ্টের স্মৃতি। ফল, ফুল, পাখি, প্রজাতির উপস্থিতিতে বাগানটাকে মনে হচ্ছে ছোট্টখাট্ট একটা বনাঞ্চল। আমি মধ্যবয়সী গড়ছাড়া এক গরিব ভুতুর দাঁড়িয়ে দেখছি প্রকৃতির অপরূপ এই লীলা। হঠাৎ চোখে পড়ল আমার বয়সী একটি বড়ই গাছ। বাগানটা যতবার দেখছি প্রতিবার ওই নজর কেড়ে নিচ্ছে বড়ই গাছটি। দুই দশক আগে 25 কাঠা জমির উপর ছিল আমার বসতপিটা, আজ সেই 2 আনার চাষির একমাত্র জীবিকা সম্বল রূপ নিয়েছে বিলাসিতায়। কিন্তু পূর্ণ বন্ধুর দেখা পেয়ে যেন সেই 2 আনারও দাম মিলেছে। একে একে চুপের উপর বেসে উঠল এই গাছকে ঘিরে ছোট্টবেলার স্মৃতিগুলো। শীতের এক ঠান্ডা সকাল, ছোট্ট আমি শীতের পড়ুয়া না করে খালি গায়ে শুয়ে বড়ই খাচ্ছি। তখন হঠাৎ কি মনে করে বড়ইয়ের বিচি না ফেলে উঠে বসে মাটি খুঁড়ে বিচিটি পুঁতে দিলাম। এই দৃশ্য মনে পড়তেই টুটে এক চিলতে হাসি ফুটল আমার সেই পূর্ণ বন্ধুর ইতিহাস। এরপর দৃশ্যপট বদলে এলো এক গ্রীষ্মকালের কড়া রোদেলা দিন, দৌড়ে ছুটে চলেছি খুশি মনে। মনে পড়ে এই তো সেই দিনগুলোর একদিন, ছুটে ক্লান্ত হয়ে বিড়লাম সেই বড়ই গাছের তলায়। কত বড় হয়ে গেছে, নিশ্চয় পাঠশালা থেকে পলায়নের মধুর স্মৃতিগুলোকেই স্মরণ করিয়ে দিচ্ছে সেই গাছ। একে একে মনে পড়তে শুরু করলো এই গাছকে ঘিরে সব স্মৃতি, গাছটির ছায়ায় বসে কতই না গল্প। ছোট্টবেলা থেকে এই গাছই আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু। যেদিন এই মাতৃভূমি ছেড়ে যাওয়ার কথা সেদিন কতই না কেঁদেছি এই বন্ধুকে ছেড়ে যেতে হবে দেখে। এই বড়ই গাছ ছাড়া আজ আমি নিঃস্ব, গ্রামের কোনো কিছুই সেই 2 দশক আগের মতো মনোমুগ্ধকর নয়, সবই যেন বদলে গেছে। শুধু পার্থক্য, আজও অনর হয়ে দাঁড়িয়ে আছে সেই বড়ই গাছ। গাছটির ছায়া বসে সোনালি সেই দিনগুলোতে হারিয়ে গেছি, এমন সময় জড়ো বাতাসে 2টি বড়ই এসে পড়ল আমার কোলে। এ যেন নরকে বসন্তের খোঁজ পাওয়া, 2 চোখ আমার জলে ভরে যায়। মাতৃভূমির এই পূর্ণ বন্ধুর উপহার সযত্নে গ্রহণ করলাম, কিন্তু ভাগ্য আমার এত সহায় নয়। হঠাৎ কোত্থেকে উদয় হলো বাগানের মালি, আমার হাতে বড়ই দেখে আর কোনো কিছুই শুনল না সে। আমার নাম চুর রেখে দিল, ঠেলে বের করলো বাগানের সীমানা থেকে। আমার প্রাণ প্রিয় বড়ই 2টিও রইল তার কাছে। দুঃখী হাসি হেসে ভাবছি এতদিন আমার সবচেয়ে মধুর স্মৃতিগুলো চুরি করে রেখেছিল সেই বড়ই গাছ, আর আজ আমার প্রাপ্য ফল 2টিও ছিনিয়ে নিল। তুমি চুর গাছই বটে। নান্দনিক সংলাপ, মানুষের কল্যাণের সংলাপ, আমরা কথা বলি আপনার প্রয়োজনে, তুলে আনি সমাজের বিভিন্ন প্রকাশিত সমস্যা এবং লিপ্ততার সমাধানের চেষ্টায়। কথা হোক কল্যাণে, প্রয়োজনে সত্য ও মিথ্যার পার্থক্য নির্ণয়ে, অন্ধকারে আলোর জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই আয়োজনগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের নান্দনিক সংলাপ ফেসবুক পেজ ফলো করবেন এবং নান্দনিক সংলাপ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং এ ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে রাখবেন। ধন্যবাদ।